মুক্ত রাখুন ডেঙ্গু রোগ প্রতিরোধে। আজকে একটু করে খাওয়া লাগবে, দেখে আশেপাশে মানুষ আছে নাকি। ও পাইছি রে, কাগজ ফল। ওই বাবারে চিল্লাই কেন, পালাই পালাই নিচে বসলো বাবা। আপনারা তো দেখতেই পারলেন আমি কিভাবে আমার গাড়িকে রক্ষা করলাম। এখন আপনি সচেতন হন, আপনার গাড়িকে রক্ষা করতে এই অ্যালার্ম লকটি এক্ষুনি অর্ডার করুন।